হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটা জিনিস শেখাবো যে আপনাদের চ্যানেলে বিকট আওয়াজ হয়, অর্থাৎ বুম বুম শব্দ হয়। এগুলো মূলত সেটিংয়ের সমস্যা। তো যেমন দেখেন যে এই চ্যানেলটার সাউন্ড একদম ক্লিয়ার আছে, কিন্তু অন্য চ্যানেলে দিলে যেমন ধরেন এরকম বিকট আওয়াজ হয়। আবার এরকম অটোমেটিক ঠিক হয়ে যায়। কতগুলো চ্যানেল থেকে সেটিংয়ের সমস্যা হয়ে যায়, এগুলোর জন্য ওই বিকট আওয়াজটা চলে আসে। এরকম হলে আপনি আপনার রিমোটের মেনু অপশানে ক্লিক করবেন। মেনু অপশানে ক্লিক করার পরে নিচে টিভি ম্যানুয়াল টিউনিং দেখতে পাচ্ছেন কি, টিভি ম্যানুয়াল টিউনিং, এখানে ওকে করবেন। ওকে করার পরে উপরে দেখবেন সাউন্ড সিস্টেম, এই যে সাউন্ড সিস্টেম, এই সাউন্ড সিস্টেমে গিয়ে আপনার এরকম থেকে আসার পরে এখানে বিজি করতে হবে। যে বিজি করলেই আপনার সাউন্ড অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। এভাবে অন্য একটা চ্যানেলে দিলে এরকম আওয়াজ হবে। মেনুতে যাবেন, মেনুতে যাওয়ার পরে টিভি ম্যানুয়াল টিউনিং, এখান থেকে সাউন্ডে গিয়ে বিজি করে দিলেই অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে সাউন্ড। এই ছিল আজকের ভিডিওটা দেখে যদি উপকার হয় তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।